আশিক ড্রিল লিফটারে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো 600 স্কোয়ার ফিট ছাদ আমরা ব্রেকার মেশিন দিয়ে ভাঙবো। আর ভাঙার আগে দুটো ছাদ জয়েন্ট আছে, সেই জয়েন্টটাকে আমরা ব্লেড মেশিন দিয়ে কেটে আলাদা করে দেবো দুটো ছাদকে, নাহলে একটা ছাদ ভাঙার সঙ্গে সঙ্গে আরেকটা ছাদ ড্যামেজ হবে। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের কোনো রকম বিল্ডিং কাটা এবং ভাঙার প্রয়োজন থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। আমাদের সার্ভিস ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে, আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন না। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকুন। আপনাদেরকে আরেকবারও বলে দিচ্ছি, মেশিন কেনার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করবেন না, আমি মেশিন সেল করি না।